আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। পিঠাপুলির দেশ আমাদের বাংলাদেশ। শীতকালে কিন্তু পিঠা খাওয়ার ধুমটা পড়ে যায়। তবে অনেক সময় দেখা যায় যে ঘরে চালের গুঁড়া বা নারিকেল থাকে না, কিন্তু পুলি পিঠা খেতে ইচ্ছে করে। আমার মতো যারা আছেন তাদের আজকে পুলি পিঠা খেতে ইচ্ছে করে, তখন ঘরে থাকা আটা দিয়ে আপনি খুব সহজেই পুরে ঠাসা ভীষণ মজার এই পুলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন আটা দিয়ে। তো চলুন ভীষণ মজার এই পুরে ঠাসা পুলি পিঠাটা আমরা তৈরি করে নিই। তার জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম আমি 1/4 কাপ পরিমাণ ড্রাই কোকোনাট পাউডার। এখন এখানে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এই ড্রাই কোকোনাট পাউডারটা একটু ভেজে নেব, এতে করে কিন্তু চমৎকার একটা ফ্লেভার বের হবে। দেখেন এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর চমৎকার একটা ফ্লেভার বের হয়েছে। এখন এখানে দিয়ে দিলাম আমি 1/4 কাপের যে একটু কম হবে, 1 টেবিল চামচের মতো কম হবে সুজিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা একটু ভেজে নিচ্ছি। এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। ভীষণ মজার এই পুরটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর লিকুইড মিল্ক। আমি এখানে 2 কাপ পরিমাণ গরুর লিকুইড মিল্ক দিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে হাফ কেজি পরিমাণ মানে 2 কাপ পরিমাণ গরুর লিকুইড মিল্ক দিতে, তাহলে কিন্তু এই পুলি পিঠার ভেতরের খিরসাটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখেন এটা কিন্তু চুলা হিটটা লোয়ে রেখে এটা আমি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। দেখেন এটা ঘন হতে শুরু করে দিয়েছে খিরসাটা বা পুরটা। এখন স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিলাম আমি এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা কিন্তু আপনারা নিজস্ব স্বাদ অনুযায়ী বুঝে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। পরবর্তীতে আমি এখানে খেজুর গুঁড়ো অ্যাড করব। খিচুড়িটা এরকম করে রান্না করে নেবার পর এখন এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ পরিমাণ খেজুর গুড়। খেজুর গুড় দিলে হয় কি খিরসাটা থেকে চমৎকার একটা ফ্লেভার যেমন বের হয় আর খিরসাটা দেখতেও খুব ভালো লাগে, সুন্দর একটা কালারও আসে। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের এই খিরসাটা একেবারে রেডি হয়ে গিয়েছে আর এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চলে আসলাম এই পুলি পিঠাটার জন্য ডো তৈরি করতে। তার জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে নিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি। দেখেন পানিটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি, তাই এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা ব্যবহার করব। আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো সয়াবিন তেল, এতে করে কিন্তু ডোটা পারফেক্ট হবে। আর 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ আটা বা ময়দা যে কোনো দুইটার একটা দিয়ে কিন্তু আপনারা এই মজার পুলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমাদের হাতের কাছে কিন্তু আটা আর ময়দাটা কিন্তু থাকেই, অনেক সময় কিন্তু হাতের কাছে চালের গুঁড়াটা থাকে না। এখন চুলাইটা লোয়ে রেখে আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম 2 মিনিটের মতো রান্না করে নেবার পর এখন এটা চুলা থেকে নামিয়ে বোর্ডের উপর নামিয়ে নিচ্ছি এই ডোটুকু। এখন ডোটা হাতে সহ্য করতে পারে এরকম গরম অবস্থাতেই কিন্তু এই ডোটা খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। তো দেখেন ডোটা কিন্তু আমি খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠার জন্য আমি ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। যে কয়টা পিঠা বানাবো সে কয়টা আমি লেচি কেটে নিব। তো আমি 1.5 কাপ পরিমাণ ময়দা বা আটা দিয়ে আমি আজকের এই ডোটা তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা পিঠাটা পরিমাণ বাড়িয়ে বানাতে চাইলে আটা বা ময়দার পরিমাণ বাড়িয়ে ব্যবহার করবেন। এখন তৈরিকৃত লেচি কেটে নেবার পর এখন তৈরিকৃত লেচিটা থেকে একটা লেচি নিয়ে হাতে নিয়ে গোল মতো করে একটু চ্যাপটা করে কিছুটা আটার ডাস্ট বা আটা ছড়িয়ে দিয়ে এখন এটা একটু বেলে নিতে হবে। আর এটা কিন্তু একটা ছোট টাইপের মতো করে রুটি আমি বেলে নিব, সেটাও আমি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এরকম টাইপের রুটি আমি কিন্তু বেলে নিয়েছি। এর পুরোটা কিন্তু এরকম রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন রুটিটা বেলে নিবার পর এটা কিন্তু একটা ছোট টাইপের রুটি আমি বেলে নিয়েছি ভিউয়ার্স, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা যে খিসাটা তৈরি করে নিয়েছি সেই খিসাটা এই রুটির মাঝখান বরাবর দিয়ে দিলাম। আর খিসার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু এই পুলি পিঠাটা খেতে একটু বেশি ভালো লাগে। এখন এরকম করে হাত দিয়ে একটু সিল করে বা চেপে দিলাম আর ভেতরে কোনো বাতাস থাকলে সেটা চাপ দিয়ে বের করে দিলাম। এতে করে কিন্তু পিঠাটা ফাঁপা থাকবে না আর খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এরকম একটা পিজ্জা কাটার নিয়েছি, সেই পিজ্জা কাটার দিয়ে আমি পিঠাটা কেটে নিলাম। কেটে নেবার পর দেখেন এরকম করে একটু চেপে চেপে লাগিয়ে নিব, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এখন এই ধারের সাইডটা একটু সুন্দর দেখানোর জন্য এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে চাপ দিয়ে আমি এটা গেঁথে নিচ্ছি। এতে করে কিন্তু চমৎকার একটা যেমন ডিজাইন হয়ে যাবে, আবার
খুব সুন্দরভাবে এটা সিল হয়েও থাকবে, আর ভাজার সময় কিন্তু পুরটার বের হয়ে যাওয়ার চান্স থাকবে না। আর এরকম করে কিন্তু সব কয়টি পিঠা আমি একে একে বানিয়ে নিয়েছি। চলে আসলাম পিঠাগুলো ভাজার জন্য। চুলে একটা পাত্র বসিয়ে নিয়ে সয়াবিন তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাবার পর একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আর চুলা হিটে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। বেশি হাই হিটে ভাজবো না, চুলা হিটে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেব। দেখেন উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু পিঠাগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। আর পিঠার কালারটা কিন্তু আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী রাখতে পারেন, যে যেমনটা কালার পছন্দ করেন। তো চাইলে কিন্তু আপনারা এই পিঠার কালারটা আরও একটু ডিপ ফ্রাই করে বা লালচে করে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা খেতে ক্রিস্পি হবে, সেটাও কিন্তু ভালো লাগে। তবে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু পিঠাটা অনেক সফট থাকবে বেশ অনেকক্ষণ সময় ধরে। এখন পিঠাগুলো ভেজে নেবার পর এরকম কালার করে এখন পিঠাগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি, এবং পরবর্তী পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখেন তৈরি হয়ে গিয়েছে খুব সহজে চালের গুঁড়া, নারকেল ছাড়া ঘরে থাকা আটা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে পুলি পিঠা। এখন এই পুলি পিঠাটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে সেটাও আমি একেবারে দেখিয়ে দিলাম ছিঁড়ে। দেখলেন তো কতটা সফট হয়েছে, আর ভেতরে কিন্তু পুরে ঠাসা। আর এই পুরটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, তো মিস করবেন না। শীতকালে চালের গুঁড়া নেই বলে যে পিঠা খাবো না এমন নয়, ঘরে থাকা আটা দিয়েই ভীষণ মজার নরম তুলতুলে এই পুলি পিঠাটা একবার হলো ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।